যেহেতু বাইকটা চলে যাচ্ছে এই জন্য লাস্ট ভিডিও দেখাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, দেখে শুনে দেন। ইয়ামাহা R15 ভার্সন 3 VS6 যে প্রবলেমটা এর আগে হয়তো আপনারা দেখছেন, এই ধরনের প্রবলেম। আমার কাছে দুইটা বাইকই আছে, দুইটাই পিক আপ করে আনছে। তো দুইটাই হচ্ছে ট্রাকে করে আনছে। ওইটা হচ্ছে ম্যাগনেটের, ওই বাইকটার হচ্ছে ম্যাগনেটের নাট 3টে ভেঙে গেছে। আপনাদের দেখাই, এই 3টে নাট হচ্ছে ম্যাগনেটের ভিতরে 3টে নাট থাকে, সেই 3টে ভেঙে গেছে এবং গাড়ি আরেস্টটা দিতে পারে নাই। আর এই বাইকটা যেটা আছে, এই বাইকটার হচ্ছে আপনার সাউন্ড খারাপ অবস্থায় নিয়ে চলে আসছে, সাউন্ড বাতি ছিল দেখে এই জন্য আনছে। তো এই বাইকের প্রায় লকার ক্যাম্পগুলো নষ্ট হয়ে গেছে। দুইটাই VS6 বাইক, দুটোই R15 ভার্সন 3। যেহেতু একটা দেখায় ম্যাগনেটের যে ভাঙছে যে নাটগুলো, সেগুলো দেখাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি এবং কিভাবে নাটগুলো ভাঙছে এবং এটার করণীয় কী করছি সেটাও আমি দেখাচ্ছি। বেশিরভাগ এই ম্যাগনেটের নাটগুলো ভেঙে যায়। দেখাই, এখানে 3টা নাট লাগানো থাকে, এইভাবে 3টা নাট লাগানো থাকে, সেই 3টা নাট আপনার ভেঙে যায়। নাটগুলো হচ্ছে এই 3টা নাটই আমাদের ভেঙে গেছে, ভেঙে তারপরে সেলফ কাজ করে না, লক হয়ে গেছে বাইক, যার ফলে পিক আপ করে গাড়ি নিয়ে আসছে ট্রাকে করে। তো এই নাটগুলো ভেঙে যায় ম্যাক্সিমাম VS6-এর বেশি। হ্যাঁচকা যখন টান দেওয়া হয় ব্যতিক্রম এদিক ওদিক থেকে হইলেই আপনার এই সমস্যাগুলো হয়। তো যাই হোক, এগুলো নাটগুলো আমরা বের করছি, ভাঙা টুকরোগুলো দেখেন, এই ভাঙা টুকরো। এটা যেহেতু এখন কমপ্লিট করতেছি, এটাকে লাগাবো এখন। এই নাটগুলোই বেশিরভাগ ভাঙার সম্ভাবনা বেশি থাকবে, কারণ এই নাটগুলো লাগাবো এখন আমরা। তো দেখা যাক, নাটগুলো লাগাই, তো তারপরে দেখা যাক, আমরা সেটিং করি। যাই হোক, আপনাদেরকে যেটা বললাম যে আপনারা মাঝে মধ্যে এই জিনিসগুলো করতে হবে, কারণ নাটগুলো ভেঙে যায় হ্যাঁচকা টান খাইলে। এরকম শুধু এই বাইকটার না, অনেক বাইকেরই। মারব, ওই গাড়ির এয়ার ফিল্টারটা খোলো তো। তো এই যে নাটগুলো এইভাবে মাথায় থাকে, সেই নাটগুলো এই দিক দিয়ে এই সাইডটা আটকানো থাকে, যার ফলে আপনার সেট দিলে এটা পুরো ম্যাগনেটটা করে, কারণ এটার উপরেই চলে বিশেষ করে। কারণ এটা যদি ভেঙে যায় তাহলে আপনার গাড়ির সাউন্ড আসবে, টক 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 করে এই ধরনের সাউন্ড আসবে। কারো বাইকে এরকম সিম্পল এই শব্দগুলো দেখা দেবে। এই সাইডটা অন্তত খোলা আছে বাইকের, এই সাইডটাই আসলে অনেক এই খুলতে অনেক কষ্টই গেছে অবশ্যই বাইকের। তো আমরা কমপ্লিট এটাকে লাগাবো, এখনও এটা টাইট দেওয়া শেষ হয়নি, আমরা কমপ্লিট করে তারপর এটা করলে এইভাবে টাইট দেওয়া হচ্ছে, বাট আমার ফেস লাগবে না। তো এরকম নাটগুলো টাইট দেওয়া থাকে বিশেষ করে। এরপর এটা আসলে ভেঙে গেলে আসলে কিছু করার নাই, কারণ এখানে আসলে যেমন রাপ চালাবে তিনটা নাট যদি একসঙ্গে ভেঙে যায় তাহলে খুবই সমস্যা সব দিক থেকে। তো এই জন্য হালকা সাউন্ড হতে এই জিনিসগুলো চেক করা উচিত, কারণ তাছাড়া আপনার দেখা যাবে পুরো অবস্থাটাই খারাপ হয়ে যাবে। কিন্তু এই অবস্থায় ধাক্কা দিয়ে স্টার্ট হবে, বাট ধাক্কা স্টার্ট করলে আবার ক্ষতির দিকে চলে যাবে। এই হচ্ছে নর্মাল সাউন্ড হলে আপনারা এটাকে খুলে এটাকে টাইট করার চেষ্টা করবেন যদি সাউন্ড এরকম মনে হয়। তো আমরা এটা কমপ্লিট করা শেষ, লাগাচ্ছি এখন।
জি, যেহেতু বাইকটা চলে যাবে তো এই জন্য আপনাদের সাউন্ডে শোনায়, এবং গাড়ি যেহেতু ট্র্যাকে করে আনছিল তো দেখ আপনাদের সাউন্ডে শোনায় দেয় গাড়িটা স্টার্ট হয়েছে। যেহেতু ওয়াশ করা হইলো, আর বিশেষ করে এই সিগন্যালটা BS6 বাইকের আপনার গাড়ি ধুলেও হতে পারে, সেটা এই গাড়ি ধোয়ার পরে সিগন্যালটা হতে পারে। তো এটা নিয়ে অনেকেই প্যারায় থাকেন, এই জন্য তা বলে দিলাম, কারণ এটা হচ্ছে ইস্যু ফ্লাশ মারতে হয়, এবার স্টার্ট মারলে এটা কাজ হয়ে যায়। তো আমার কাছে এই মেশিনটা ঈদের আগে আগে চলে আসবে, আমার কাছে ছিল না, আমি অর্ডার দিয়েছি, খুব শীঘ্রই তাদের চলে আসবে। তো আপনারা কাজ করলে একসঙ্গে সব কিছু পেয়ে যাবেন আশা করি। আর অবশ্যই আমার কাছে আসলে একদিন আগে আপনাকে কনফার্ম করতে হবে, কাজ করতে চাইলে একদিন আগে বলতে হবে, কারণ অনেক দূর থেকে সবাই আসেন, এই জন্য ফ্রিভাবে কাজটা করে দিতে হবে, এবং পারফেক্টভাবে কাজটা করার ইচ্ছে যদি থাকে আপনাদের, আমাকে একদিন আগে নক করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ওইভাবে কাজগুলো করে নিতে পারবেন। কারণ এত চাপ নিয়ে আমি আসলে কাজ করতে পারি না। গাড়ি চলছে দেখেন 2823 কিলো। আপনার ম্যাগনেটের নাট ভেঙে যাওয়ার পর গাড়ি সাউন্ড হয়েছে, পরে স্টার্ট হয় না, এই অবস্থায় পরে ভয়ে ছিল, যে পরে ট্র্যাকে করে নিয়ে আসার পর বাইক এই পর্যন্ত এখন স্টার্ট করা আছে। ইনশাল্লাহ এখন মোটামুটি ভালো আছে, সুস্থ আছে, চলে যাবে। যেহেতু আমি এই জন্য লাস্ট আপনাকে দেখালাম, কিছু কাজের মধ্যে হয়তো বলছি কথাগুলো, আর আমার কথাগুলোর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং বললাম অবশ্যই যেটা আসার আগে কনফার্ম করবেন ফোন দিয়ে, একদিন আগে হলো কাজ করতে চাইলে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যেহেতু বাইকটা চলে যাচ্ছে এই জন্য লাস্ট ভিডিও দেখাচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, দেখে শুনে যান। যদি FI মোটরসে আসতে চান তাহলে ঠিক উত্তরা হাউস বিল্ডিং এই জায়গায় আসবেন। নর্থ টাওয়ার সামনের সাইড, পিছন সাইড হচ্ছে সাইড গান, এর বাম পাশে হচ্ছে আপনার হাতের এটা হচ্ছে BGB মার্কেট, গাড়ির পাশে দেওয়ানো মার্কেট। আপনি যদি চান তাহলে এরকম মার্কেটের ভিতর দিয়ে আপনি ভিতরে ঢুকলেন এবং গলি দিয়ে ঢুকে বের হয়ে এরপরে যে গলির রোডটা আছে এটাকে বলা হয় 35 নম্বর রোড, এবং মাস্কো প্লাজার দেখা যাচ্ছে ডান সাইড, এটা মাস্কো প্লাজার পিছনের সাইডের রোড, পিছন সাইড, এটা 35 নম্বর রোড আমরা যেটা আছি। এখন আমি ঢুকতেছি সেক্টরের ভিতরে, আমরা যাব হচ্ছে 33 নম্বর রোডে, ওই রোডে গেলেই পেয়ে যাবেন দোকানটা। তাই দেখাচ্ছি আপনাদেরকে, সামনে যে মোচরটা থাকবে সেটা হচ্ছে 34 নম্বর রোড, 4 রাস্তার মোচর যেটা পাবেন এটা 34, এটা 34 নম্বর রোড। আর দুই পাশেই, আর সামনে আমি সোজা যাব, ডানে বামে ঢুকবেন না। এরপরে যে সোজা যাওয়ার পর আপনি কিভাবে FI মোটরসে আসতে পারবেন, ঠিক সামনে আশেপাশে দেখতেই পাচ্ছেন, এই পাশে বাম সাইডে আপনি ঢুকবেন, এটা হচ্ছে 33-এর A, আর এটা হচ্ছে 33 নম্বর রোডের A। তো বাম সাইডে ঢুকলেন, ঢোকার পর এই রাস্তায় আপনি হালকা একটু সামনে গেলেই আপনি FI মোটরসটা পেয়ে যাবেন। খুবই ফাঁকা একটা জায়গা, ফরওয়ার্ড, শান্তশিষ্ট, এখানে আসলে আপনি FI মোটরসটা পেয়ে যাবেন।